বসন্ত নয়, আমার দরজায় প্রথম করা নেড়েছিল অবহেলা। ভেবেছিলাম অনেকগুলো বর্ষা শেষে শরতের উষ্ণতায় মিশে এলো বুঝি বসন্ত। দরজা খুলে দেখি আমাকে ভালোবেসে এসেছে অবহেলা। মধ্য দুপুরের তীরচক রোদের মতন অনেকটা নির্লজ্জ ভাবেই আমাকে আলিঙ্গন করে নিয়েছিল অনাকাঙ্ক্ষিত অবহেলা। আমি চারপাশ তাকিয়ে দেখেছিলাম আমার দিন দশায় কারো করুণা বা আরতি পেখম ছড়িয়ে আছে কিনা, ছিল না। বৃষ্টিহীন জনপদে খড়খড়ের রোদ যেমন দস্যুর মতন অদমনীয়, তেমনি অবহেলাও আমাকে আগলে রেখেছিল নির্মোহ নিঃসংকোচিত। আমি অবহেলাকে পেছনে ফেলে একবার ভোদর দিয়ে এগিয়ে গিয়েছিলাম, তখন দেখি আমার সামনে কলহস্যে দাঁড়িয়ে আছে উপেক্ষা। উপেক্ষার সঙ্গেও একবার কানামাছি খেলে এগিয়ে গিয়েছিলাম তোমাদের কোলাহল মুখর সভায়। কি মিলেছিল? ঠোঁট উল্টানো ভৎসনা, অভিশপ্ত অনুরোর মতন এক তাল অবজ্ঞা, তাও সয়ে গিয়েছিল একটি সময়। ধরে নিয়েছিলাম আমার কোনো কালই হবে না রামেন্দ্রের প্রেম, তোমাদের জয়গানের করতালিতে নত জানু থেকেছিল আমার চাপা আক্ষেপ লজ্জা। বুঝে গিয়েছিলাম জীবনানন্দময় স্বপ্ন আমাকে ছোবে না। জয়নুলের রং নিয়ে কল্পনার বেশাতি হারানো দিনের গান ঐন্দ্রালিক তন্ময়তা বা ফুল পাখি নদীর কাব্যালাপে করা মশগুল হলো, এই নিয়ে কৌতূহল দেখাবার দুঃসাহস আমি কখনোই দেখাইনি। এত কিছু নেই জেনেও নজরুলের মতন বিদ্রোহী হবে সেই অমিত শক্তিও আমার ছিল না। মেনে নেয়ার বিনয়টুকু ছাড়া আসলে আমার কিছুই ছিল না, শুধু ছিল অবহেলা, উপেক্ষা আর অবজ্ঞা। হ্যাঁ, একবার তুমি বা তোমরা কারা যেন দয়া করে বাঁকা চোখে তাকিয়েছিলে আমার দিকে, তাচ্ছিল্য নয়, একটু মায়াই যেন ছিল। হতে পারে কাপা আবেগও মিশ্রিত ছিল তোমাদের দৃষ্টিতে, ওটুকুই যা আমার পাওয়া। আমি ছড়ে যাওয়া পাতা, তুমি ছিলে আকস্মিক দমকা হাওয়া, তারপরও অবহেলার চাদর ছড়িয়ে উপেক্ষার দেয়াল ডিঙিয়ে ও অবজ্ঞার লাল দাঁত মুছে জীবনের কোনো এক সীমারেখা ভাঙতে পারিনি। এই কথা শুধুই জানে অন্তর জানে। অনেক স্বপ্নপ্রবণ হয়ে একবার ভেবেছিলাম এই অবহেলার তুষারপাতের মুখচ্ছবি উপেক্ষার কাচের দেয়াল, অবজ্ঞার কুচকুচে অন্ধকার, এর কিছুই থাকবে না একটি বসন্তের ফুৎকারে। একটি ঝলমলে পোশাক গায়ে চড়িয়ে হাতের মুঠোয় বসন্ত নিয়ে অন্তত একটি সন্ধ্যাকে উজ্জ্বল করে নেব, এমন ভাবাবেগও ছিল আকাশের কার্নেশন লেপ্টে থাকা পোজা মেঘের মতো। ওই মেঘ কখনোই বৃষ্টি হয় না, তোমার বা তোমাদের নাগরিক কোলাহল কখনোই থামে না। অর্ধেক জীবন ফেলে এসেছে, দেখি অনেক কিছুই বদলে গেছে। সে কি কোথায় হারালো কৈশোরের দিনলিপি, বিপন্ন করা অবহেলা, স্বপ্নকে অবদমনের স্বরলিপিতে আটকে ফেলা উপেক্ষা, আর অন্যকে নিয়মান করে রাখা অবজ্ঞা। ওরা আমাকে চোখ রাঙাতে পারেনি ঠিক, তবে এখনো পোড় খাওয়া দিন বড্ড রঙ। আমি আজ সমুদ্র জলে হাত রেখে বলে দিতে পারি কোন ঢেউয়ে ভেসে বেড়াচ্ছে তোমাদের গোপন অশ্রুতা। আকাশ পানে তাকিয়ে বুঝতে পারি কার দীর্ঘ শ্বাসে ঝরে পড়ছে নক্ষত্র, এমনকি তুমি যে সম্রাজ্ঞীর বেশি আড়ালে মিহি কষ্ট চেপে রয়েছ লাবণ্যময় পাষাণ পাথর, এটাও দেখতে পাই অন্তর্দৃষ্টিতে। আমি জানি দীর্ঘশ্বাসে ভরা এ আখ্যান যদি পেত কবিতার রূপ সেই অবহেলাই হতো বসন্ত স্বরূপ।